নমস্কার বন্ধুরা। ভারতের বিস্তৃত রেলওয়ে নেটওয়ার্ক বিশ্বের অন্যতম বৃহত্তম। প্রতিদিন হাজার হাজার যাত্রী তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য ভারতীয় রেল নেটওয়ার্ক ব্যবহার করেন। বেশ কয়েক বছর ধরে ভারতে বেশ কয়েকটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটেছে, যার মধ্যে 1981 সালে দেশের সবচেয়ে প্রাণঘাতী দুর্ঘটনাটি ঘটে, যার মধ্যে 800 জন মারা গিয়েছিল, এবং 2016 সালে সবচেয়ে সাম্প্রতিক ইন্দোর পাটনা এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছিল, যার ফলে প্রায় 150 জন মারা গিয়েছিল। 2 জুন 2023 সালে ওড়িশার বালাসোরে 3টি ট্রেনের সংঘর্ষে প্রায় 300 যাত্রী মারা যায়। সিগন্যালিং এরর এবং বন্যায় ভেসে যাওয়া ট্র্যাক সহ বিভিন্ন কারণে দুর্ঘটনাগুলি ঘটেছে। আবার কিছু ক্ষেত্রে দুর্ঘটনার কারণও অজানা থেকে গেছে। আজকের ভিডিওতে আমরা 1981 সাল থেকে 2023 সাল পর্যন্ত ভারতে ঘটে যাওয়া সবচেয়ে মারাত্মক ট্রেন দুর্ঘটনার সম্পর্কে জানতে চলেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। জুন 1981, দেশের সবচেয়ে মারাত্মক এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ট্রেন দুর্ঘটনা 1981 সালে বিহারে ঘটেছিল। 6 জুন 1981 সালে বিহারের বালাঘাটে ঘূর্ণিঝড়ের সময় যাত্রীবাহী ট্রেনের 9টি বগির মধ্যে 7টি বগি ব্রিজ থেকে লাইনচ্যুত হয়ে বাগমতী নদীতে পড়ে যায়, যার ফলে কমপক্ষে 800 জন মারা যায়। পরবর্তীতে মৃতের সংখ্যা বেড়ে 2000 পর্যন্ত পৌঁছায়। ওভারলোডের যাত্রীবাহী ট্রেনটি মানসী থেকে সহরসা যাচ্ছিল। জুলাই 1988, পেরুমান রেল দুর্ঘটনা। 8 জুলাই 1988-এ কেরালার অষ্টমুদি হ্রদের পেরুমান সেতুর উপর ব্যাঙ্গালোর থেকে তিরুবনন্তপুরমগামী আইল্যান্ড এক্সপ্রেস এর 10টি বগি লাইনচ্যুত হয়ে বর্ষাস্ফীত হ্রদে পড়ে যায়। এতে 100 জনের বেশি লোক মারা যায়। আগস্ট 1995, ফিরোজাবাদ ট্রেন দুর্ঘটনা। উত্তরপ্রদেশের ফিরোজাবাদে কালিন্দী এক্সপ্রেস ও পুরুষোত্তম এক্সপ্রেসের মধ্যে সংঘর্ষ হয়। দুর্ঘটনাটি ঘটে 20 আগস্ট 1995 সালে রাত্রি 2:55। এতে প্রায় 350 জন মারা যায়। আগস্ট 1999, গাইসাল ট্রেন অ্যাক্সিডেন্ট। দুর্ঘটনাটি ঘটে 2 আগস্ট 1999 সালে পশ্চিমবঙ্গের গাইসালের একটি দূরবর্তী স্টেশনে 2টি ট্রেনের সংঘর্ষ হয়, একটি আসাম এক্সপ্রেস ও অন্যটি ব্রহ্মপুত্র মেল। দুর্ঘটনাটি দুপুর 1:45 হয়। সিগন্যালিং ত্রুটির কারণে 2টি ট্রেন একই ট্র্যাক ব্যবহার করছিল, যখন লাইনের 4টি ট্র্যাকের 3টি রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ ছিল। তাদের গতি এতটাই ছিল যে ট্রেনগুলি আঘাতে বিস্ফোরিত হয় এবং প্রায় 300 জন মারা যায়। অক্টোবর 2005, ভেলুগোন্ডা ট্রেন অ্যাক্সিডেন্ট। অন্ধ্রপ্রদেশের ভেলুগোন্ডার কাছে একটি প্যাসেঞ্জার ট্রেনের বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়। ট্রেনটি বন্যায় ট্র্যাক অতিক্রম করার সময় দুর্ঘটনাটি ঘটে। এতে প্রায় 100 জন নিহত ও 92 জন আহত হয়। জুলাই 2011, ফতেপুর উত্তরপ্রদেশ ট্রেন অ্যাক্সিডেন্ট। 10 জুলাই 2011 তারিখে হাওড়া কালকা মেলের 15টি বগি লাইনচ্যুত হয়, ফলে 70 জন মারা যায়। নভেম্বর 2016, পুখরায়ন কানপুর ট্রেন অ্যাক্সিডেন্ট। 20 নভেম্বর 2016 সালে কানপুরের পুখরায়নের কাছে ইন্দোর পাটনা এক্সপ্রেস লাইনচ্যুত হয়, ফলে 150 জন মারা যায় ও 200 জনের বেশি আহত হয়। জানুয়ারি 2017, অন্ধ্রপ্রদেশের একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয় এবং 41 জন মারা যায়। অক্টোবর 2018, অমৃতসর ট্রেন অ্যাক্সিডেন্ট। অমৃতসরে একটি উৎসবের জন্য ট্র্যাকের উপর জড়ো হওয়া ভিড়ের মধ্য দিয়ে একটি যাত্রীবাহী ট্রেন চলে যায়। এতে প্রায় 59 জন মারা যায় এবং 57 জন আহত হয়। জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনা 2010 সালের 28 মে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনাটি ঘটে। জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের লাইনচ্যুত বগিতে একটি চলন্ত মালগাড়ির ধাক্কা লাগায় মোট 141 জন যাত্রীর মৃত্যু হয়। লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ নিয়ে এখনও বিতর্ক রয়েছে। ওড়িশা ট্রেন অ্যাক্সিডেন্ট 2023। সম্প্রতি 2 জুন ওড়িশার বালেশ্বর জেলার বাহানাগা বাজার রেলওয়ে স্টেশনের কাছে একটি মালবাহী রেল 12841 করমণ্ডল এক্সপ্রেস
12864 বেঙ্গালুরু হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের মধ্যে সংঘর্ষ হয়। করমণ্ডল এক্সপ্রেসটি মেন লাইনের পরিবর্তে লুপ লাইনে প্রবেশ করে এবং লুপ লাইনে থাকা মালগাড়িকে ধাক্কা মারে। উচ্চ গতিতে থাকায় করমণ্ডল এক্সপ্রেসের 21টি বগি লাইনচ্যুত হয়, যার মধ্যে 3টি বগির সঙ্গে বেঙ্গালুরু হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের সংঘর্ষ ঘটে। এই দুর্ঘটনায় কমপক্ষে 289 জন মারা যায় এবং 900 জনেরও বেশি আহত হয়, যা এটিকে ইতিহাসের সবচেয়ে মারাত্মক রেল দুর্ঘটনার একটিতে পরিণত করেছে। বন্ধুরা, ঘটে যাওয়া ট্রেন অ্যাক্সিডেন্টগুলির মধ্যে কোনটি সবচেয়ে বেশি মারাত্মক বলে আপনার মনে হয়? কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ধন্যবাদ।